সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই মজাদার চিকেন শর্মার সহজ রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথমেই চিকেন শর্মা চিকেনের জন্য আমি ম্যাগি নুডলসের 1 প্যাকেট মশলা এখানে আজকে ব্যবহার করছি। এই মশলাটা ব্যবহার করলে ট্রাস্ট মি আপনার আদা রসুনের পেস্ট বা অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না, ট্রাস্ট মি। আমি তার সাথে 2 টেবিল চামচের মতো সরিষার তেল ব্যবহার করছি এবং হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এটা দিলেও হবে না দিলেও হবে, আমি জাস্ট একটু দিলাম ব্যাস। এখন স্বাদ মতো লবণ। আর কিচ্ছু আমি আজকে এই শর্মা চিকেনে ব্যবহার করিনি। সব কিছু ভালো মতো মেখে আমি এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ম্যাগি নুডলসের এই প্যাকেটে মশলা দিয়ে একবার হলো এভাবে ট্রাই করবেন। এখন হাফ চামচের মতো আমি সরিষার তেল দিয়ে এটা ফ্রাই প্যানে এটা আমি একটু ফ্রাই করে নিয়েছি। তো প্রথমে আমাদের চিকেন শর্মা চিকেনটা রেডি। আমরা সেটা এক সাইডে রেখে শর্মার রুটি বানাচ্ছি এখন। সেজন্য আমি এখানে 3 কাপ পরিমাণে ময়দা দিচ্ছি। আটা ময়দা বাসায় যেটা থাকে সেটাই দিয়ে নেবেন। এখন আমি সবসময় এটা করি পার্সোনালি, একটু চেলে নিই। কেক হোক বা যেটাই হোক, এটা আমি একবার চেলে এটা নিয়েছি, তাহলে শর্মার রুটিটা অসম্ভব সফট হবে। এখন আমি এখানে চিনি ব্যবহার করছি। আমি টোটাল 4 চামচের মতো চিনি দিয়েছি। আমি 3 কাপ আটা দিচ্ছি তো ময়দা, সেটার সাথে আপনারা 3 চামচের মতো চিনি দিলেই হয়ে যাবে, সাথে স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো বেকিং সোডা। 3 কাপ ময়দা আমি 4 চামচের মতো চিনি দিয়েছি। এটা আমি একটু চিনিটা বেশি খাই এজন্য দিয়েছি, আপনারা 2 চামচ দিলেও হয়ে যাবে। আর 1 চামচের মতো বেকিং সোডা, স্বাদ মতো লবণ, আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি। সব কিছু ভালো করে নেড়ে আমি মিশিয়ে এখানে হাফ কাপের মতো টক দই পানি সহই আমি ব্যবহার করেছি। এভাবে যদি একবার আপনারা শর্মার ডোটা বানান, ইনশাল্লাহ আপনাদের শর্মা দোকানের চাইতেও ভালো হবে। যেহেতু 3 কাপ পরিমাণের আমি এখানে ফ্লাওয়ার নিয়েছি, আমার 1 কাপ মতো পানি এখানে লেগেছে। আপনাদের ডোটার জন্য পানি কম বেশি হতে পারে, তবে খেয়াল রাখবেন ডোটা অবশ্যই অনেক সফট এবং একটু স্টিকি হবে। আমি একটু হালকা কুসুম গরম পানি এখানে ব্যবহার করছি। তো আমার এক কাপের মতোই পানি এখানে লেগেছে। একটু আঠালো হবে এবং একটু নরম হবে, বেশি শক্ত হবে না এই শর্মার ডোটা। আর এই ডোটা দিয়ে কিন্তু আপনারা নানও বানাতে পারেন, অনেক ভালো হয় নান এই ডোটা দিয়ে। জাস্ট নানের সময় আপনারা বেলে লবণ আর পানিটা এক সাইডে দিয়ে দিবেন পুরোটা, তারপর যে পাশে দিয়েছেন ওই পাশে আপনারা তাওয়াটা দিয়ে দিবেন। একদম নানের যেরকম দোকানের নান ওইরকম ক্রিস্পি হবে। এখন আমি এটা ভালো মতো ডোটা করে উপর থেকে তেল দিয়ে তারপর এটা আমি 45 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি 45 মিনিট পর চলে এসেছি শর্মার রুটিটা বানানোর জন্য। খুব সিম্পলি ময়দা, বেকিং সোডা, লবণ, চিনি আর তেল, বাস আপনার শর্মার রুটিটা রেডি। 45 মিনিট রেখে আপনারা তারপরে আপনাদের যেহেতু মোটা করলে আপনারা মোটা নেবেন, আমি একটু মোটা পছন্দ করি শর্মার রুটিটা, আমি একটু মোটাভাবে বেলে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা এটা দেখতে পাচ্ছেন প্রচুর নরম হয়েছে এবং সফট হয়েছে। আপনারা এই ডোটা দিয়ে নান রুটিও বানাতে পারেন। শর্মা রুটিও হয়ে গেল, নান রুটি হয়ে গেল। নান রুটির সময় জাস্ট আপনারা এক সাইডে লবণ পানি একসাথে মিক্সড করে পুরোটার মধ্যে দিয়ে দিবেন, ওই সাইডে তাওয়াতে দিয়ে দিবেন, অবশ্যই লোহার তাওয়া। তারপরে দেখবেন যে একদম দোকানে নানের মতো পিছনে ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি এখন অল্প তেল ব্রাশ করে শর্মা রুটিটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলে উঠেছে, একটু মোটা হয়েছে। আমার শর্মা রুটিটা একটু মোটাই ভালো লাগে, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এটা করে নিতে পারেন, মোটা বা পাতলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে শর্মা রুটিটা, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। রুটিটা অসম্ভব সফট হয়েছিল। এখন আমি শর্মার জন্য একটা সস রেডি করছি, ইনস্ট্যান্ট একটা সস, খুবই সহজ বাট খেতে অসাধারণ। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী
বাসার যে কোনো কিছুই কিন্তু বেশি বেশি আমরা দিয়ে করি, সেজন্য কিন্তু বাসার জিনিস সবসময় ভালো হয়। তো আমি এখানে মেয়োনিজ দিচ্ছি 4 চামচের মতো, সাথে টমেটো সস সম পরিমাণে আমি দুটো দিয়েছি। এখন আমি 1 চামচের মতো চিনি, আমি 4 টেবিল চামচ মেয়োনিজ সস দিয়েছি, 1 চামচের মতো চিনি। এখানে আমি সরিষা বাটা বেটে রেখেছিলাম, সরিষা বাটা আমি দিচ্ছি এখানে 1/2 চামচের মতো, চাইলে আর একটু বেশিও দিতে পারেন, এবং 1/2 চামচের মতো রসুন বাটা। এর সাথে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো পাউডার মিল্ক। এখন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন জাস্ট আমরা নেড়ে চেড়ে নিলেই অসম্ভব মজার সস রেডি। আমি এখানে কোনো লবণ ব্যবহার করিনি, যথেষ্ট লবণ থাকে সস আর মেয়োনিজে। এটা যদি আপনারা স্টোর করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে 1 চামচের মতো ভিনেগার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে আপনি এটা 3 থেকে 4 দিন রেখে দিতে পারবেন সসটি। দেখতে পাচ্ছেন সসের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে, ইনস্ট্যান্ট একটা সস। এইটা কিন্তু আপনার যা বার্গারের সাথেও সার্ভ করতে পারেন। আমার সসটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি শর্মার সব কিছু আমার রেডি, জাস্ট শর্মাটা বানিয়ে ফেলবো। শর্মার জন্য আমি এখানে এক্সট্রা কিছু নেইনি, গাজর কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিকেনটা করে রেখেছিলাম, সেটা আমি একটু ঝুরি করে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো কিউব করেও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো সব কিছু এখানে আপনাদের কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন আমি প্রথমে যে সসটা রেডি করেছিলাম সেটা দিলাম, তারপর চিকেন দিচ্ছি। এখানে আপনাদের ইচ্ছে মতো আপনারা যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন, পেঁয়াজ, অল্প কাঁচামরিচ, যেহেতু একটু ঝাল কম খাই আমি, অল্প কাঁচামরিচ এবং গাজর। এখানে আমি গাজর কুচি করে রেখেছিলাম। চাইলে এখন আপনারা এখানে লেবু রস, ধনিয়া পাতাও দিতে পারেন, আমার কাছে তেমন শর্মাতে ভালো লাগে না, আমি আর দেইনি। এখন উপর থেকে আমি আরেকটু সস দিয়ে বাস এটা রোল করলেই আমাদের শর্মা রেডি। অসম্ভব মজার, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। অল্প সময়ে একটা ভালো নাস্তা হিসেবেও আপনারা খেতে পারেন এটা, সকালে বা বিকেলে যে কোনো সময় এটা হেলদি একটা নাস্তা। আশা করছি সবার অনেক ভালো লাগবে আজকের ভিডিও। ভালো লাগলে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন, আর একটু কাজেও যদি আসে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলবেন না আজকের এই মজাদার চিকেন শর্মার রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন এটা চিকেন শর্মার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।